5, 4, 3, 2, 1, 0, 0. হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার আরেকটা জায়গায় নতুন করে বেড়াতে যাওয়া, যেটার জন্য অনেক দিন ধরেই চেষ্টা হচ্ছিল। ফাইনালি আজকে যাওয়া হচ্ছে। কোথায় সামনে যাচ্ছ? আজকে দূরে যেতে হবে, পিছনে বসতে হবে। চলো যাও যাও, পিছনে যাও, পিছনে যাও। হাই, হ্যালো। কি আছে? ওখানে মিল্ক প্রোডাকশন হয়। আর ওখানে কাউ তোকে ওখানেই বন্ধ করে আসবো। ওই জুটার মধ্যে তোকেও রেখে আসবো। দেখবি অনেক ফ্রেন্ডস আছে ওখানে। জু নেই ওখানে, ওখানে পার্ক আছে। আর কি করে মিল্ক প্রোডাক্ট তৈরি হয়, মিল্ক বেরোয় কোথার থেকে, অনেক কাউজ আছে। সেখানে গিয়ে দেখবো আমরা, ঠিক আছে? চলো যাই। হ্যালো স্যার। হ্যালো। অনেক দিন ধরে এখানে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছিল। আগে দুবার অ্যাটেম্প করা হয়েছে, কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি। কখনো কখনো বৃষ্টি পড়ে গেছে, বা কখনো আমাদেরই শরীরটা ভালো নেই, হয়তো প্ল্যান করলাম কিন্তু যাওয়া হলো না শোনার জন্য। ফাইনালি আজকে যাওয়া হচ্ছে। সেটা হচ্ছে বালাদনা পার্ক। বালাদনা হচ্ছে কাতারের নিজস্ব ডেয়ারি ইন্ডাস্ট্রি, যেখানে কাতারের যাবতীয় মিল্ক প্রোডাক্টস বানানো হয়। আর এটা হচ্ছে প্রাইভেটলি নট, দিস ইজ ওন্ড বাই দ্য গভর্নমেন্ট। এটা এখানকার নিজস্ব ফুড ফ্যাক্টরি মিন্স দুধের ফ্যাক্টরি, পুরো বড় একটা। এটা এখন খুলেছে হচ্ছে আউটসাইডার্সদের জন্য। এটা আমরা ভিজিট করতে পারি, বাইরের থেকে লোকেরা আসলে পরে এটা ভিজিট করতে পারে। এখানে সব কিছুই দেখা যাবে, দুধ কী করে প্রোডাকশন হয়। তাছাড়া এটা এই ডায়েরি ফার্মের কতগুলো প্রোডাক্টস আছে, সবগুলো এখানে আমরা দেখতে পারবো। দেখি ফাইনালি কী হয়। এই যে এটা হচ্ছে বালাদনা পার্ক। এটা আউটসাইডার্সদের জন্য খোলা হয়েছে। যখন এটা তো অনেকটা দূরে, শহরের থেকে প্রায় আধা ঘন্টা 45 মিনিট লাগলো এখানে আসতে। না হলেও 1 ঘন্টা তো লেগেইছে। যার জন্য এখানে আসলে পরে শুধু ফ্যাক্টরি থাকবে, এটার জন্য অ্যাট্রাক্ট করার জন্য কাস্টমার্সদেরকে বা এখানকার ভিজিটার্সদেরকে। তাই এখানে একটা বিশাল বড় একটা পার্ক করেছে, যে এখানে বড়দের ছোটদের সবার জন্য কিছু না কিছু এন্টারটেনমেন্ট আইটেমস রেখেছে। এখানে এন্ট্রি ফিস আছে, তার জন্য 30 রিয়াল করে পার হেড লেগেছে। আর তাছাড়া রাইডসগুলো আছে, তার জন্য আলাদা করে চার্জ আছে। কিছু রাইডস চার্জেবল, আদারওয়াইজ বাকি বেশিটাই ফ্রিতেই আছে। বড় বড় কিছু কিছু রাইডস আছে যেগুলো চার্জেবল। এখানে অনেকই আইটেমস আছে, যার মধ্যে বাচ্চাদের জন্যই বেশি আছে। তাছাড়া বড়দেরও এন্টারটেনমেন্ট আইটেমস আছে। হাতের ব্যান্ডের মধ্যে রিচার্জ করা হয়েছে, 100 রিয়াল রিচার্জ করেছে। এখানে টিকিট হচ্ছে 30 রিয়াল, দ্যাট ইজ হচ্ছে 600 টাকা করে পার হেড। আর তাছাড়া 100 রিয়াল মানে 2000 টাকা চার্জ করা হয়েছে, যদি এখানে কিছু রাইড আলাদা করে চড়া হয় তার জন্য। তো মিনিমাম চার্জেবল 200 রিয়াল, যার জন্য মিনিমাম ওটা চার্জ করতেই হবে যদি আদার কিছু রাইড করতে হয়। তো বাকি ব্যালেন্স থাকলে পরে সেটা পরের বার এসেও করা যাবে। See how they are doing that. They're fun. Climbing. देखा? Hi. Hi कर दो. सुना. Here, this side, camera. पर আমরা সাইকেল রাইড করছি। लंबा करके यहाँ से दो, पूरा लंबा करो।
কে দেখলাম এখানে বিশাল বড় একটা নার্সারি করা হয়েছে, অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের ভ্যারাইটিস অফ গাছ আছে। কেউ চাইলে এখান থেকে নিয়ে যেতে পারে, কিনে নিয়ে যেতে পারে। কিন্তু এখানে আমরা তো কিছু নিলাম না, কারণ এখান থেকে নিয়ে যেতে এখন তো ভিতরে অনেক জায়গায় ঘুরতে হবে। দেখুন কাগজ ফুল এখানে কি সুন্দর করে সাজানো আছে, কি সুন্দর করে। যেই গাছগুলো আমরা ইন্ডিয়াতে খুব একটা গুরুত্ব দিই না, ভ্যালু দিই না, সেইগুলো এখানে খুব সুন্দর করে ডেকোরেট করে। আর কাগজ ফুল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন হয় এখানে, দেখার মতন। আর বেশিটাই এখানে গাঁদা ফুল দিয়েই হয়, গাঁদা ফুল, কাগজ ফুল। এখন ধরেই কিছু না কিছুতে চড়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিল না। ফাইনালি একটা রাইড ওর পছন্দ হয়েছে। এটা চার্জেবল রাইড ছিল, আর 15 মিনিট সামথিং কিছু টাইম ছিল। কিন্তু যে টিকিট কাউন্টারের যে লোকটা ছিল সে বাংলাদেশি ছিল, আর আমাদের বাঙালি দেখে সে ওকে চালাতে দিয়ে দিয়েছে, যতক্ষণ ইচ্ছা চালাতে পারো। আর ও চালিয়ে যাচ্ছে, ফাইনালি গিয়েও টায়ার্ড হয়েছে প্রায় 15-20 মিনিট পর। এই ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। রাইড করে টায়ার্ড হয়ে গেছে, তাই একটু বসবে, তাই একটু কফি খাওয়ার জন্য বসেছি আমরাও। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই সময় একটু কফি হলে খুব ভালো লাগবে, তাই জন্য। তার সাথে ও একটা জিনিস কিনে নিয়ে এসেছে। এই দেখো সোনা এটা খাবে, চোখ খাবে ও এখন। টিভিতে দেখেছিল কাকে এসব খেতে, সেই জন্য ও আজকে চোখে পড়েছে ওর এটা, এবার ওটা ওকেও খেতে হবে, তাই কিনে খাচ্ছে। এটা একটা চকলেট ক্যান্ডি, সেটাকে এখন চেষ্টা করছে ও যদি খেতে পারে। এখানে সকালবেলা যদি আসা যায়, আমরা তো প্রায় 12টা বেজে গেছে আস্তে আস্তে, কারণ রেডি হয়ে বেরোতে লেট হয়ে গেল, দেরি করে ওঠা ছুটির দিনে আর এইসবের জন্য। কিন্তু সকাল 10টার থেকে এটা খোলে, আর সকালবেলার দিকে এসে এখানে বসে থাকলে খুব ভালোই লাগবে, খুব একটা খারাপ নেই। আর এটা শীতকালের সময় খুব ভালো লাগে, কারণ এরপরে রোদ বেড়ে যাবে আর ভালো লাগবে না এখানটা। এই রোদটাই শীতকালেই ভালো লাগছে, আর খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে বিকাল 5টার সময় এখানে একটা ফাংশন হওয়ার কথা, লাইভ অর্কেস্ট্রা হওয়ার কথা, যার জন্য এখানে স্টেজ বানানো হচ্ছে। কিন্তু আমাদের থাকা যাবে না, কারণ এখানে আবার ওই যেখানে মিল্ক প্রোডাকশন হয় সেইখানে আবার যেতে হবে, সেটা আবার 4টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর আমাদের যেহেতু জানা ছিল না যে আগে ওইদিকে গিয়ে পার্কে ঢুকতে হবে, কারণ ওটার জন্য কোনো টিকিট নেই, আর ওইটা আলাদা জায়গায়, ওটা একদিকে এটা আরেক দিকে। আর আমরা ডাইরেক্টলি আগে পার্কে চলে এসেছি, এবার বেরিয়ে গেলে আর আবার এন্ট্রি হবে না, সেই আবার টিকিট দিয়ে এন্ট্রি করতে হবে। তো সেই জন্য এখানে এখন এই 3টে 3:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, যার জন্য খুব একটা এখানে বসবো না এখন। আর ওইদিকেই যেতে হবে, ওইদিকের মিল্ক প্রোডাকশনটা দেখাটা খুব দরকার, কারণ ওটা নতুনত্ব একটা জিনিস যেটার জন্য এখানে আসা। আর তাছাড়া সোনারও এখন একটু টায়ার্ড হয়ে গেছে, এতক্ষণ ধরে দৌড়াদৌড়ি আর খেলা আর রাইডসগুলো চড়েছে, আর গরমের মধ্যে এবার ও হাঁপিয়ে উঠেছে। আর বেশিক্ষণ আবার হাওয়াতে থাকবে তো আরও ঠান্ডা লেগে যাবে, কারণ সন্ধ্যেবেলা হাওয়াটা আরও বেশি কনকনে হয়ে যায়, পাশেই তো সমুদ্র আছে, তাই জন্য। পার্কে এত খেলনা দেখে, এত খেলা, এত রাইডস দেখে ওর আর বেরোতে ইচ্ছাই হচ্ছে না, কি টেনে টেনে তাকে বের করা হয়েছে, কারণ এরপরে বন্ধ হয়ে যাবে আর দেখা হবে না। গাছগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, এখানে পুরো মনে হচ্ছে গ্রিনারি, দেখে মনেই হচ্ছে না এটা ডেজার্ট এরিয়া, এত সুন্দর করেই এখানটা সবুজ দিয়ে সাজিয়েছে। এই হচ্ছে সেই বালাদনা ফুড ফ্যাক্টরি, মিন্স মিল্ক প্রোডাকশন ফ্যাক্টরি।
চলুন ভিতরে যাই দেখি। একটা পুরো এসি ঘর, এসি ঘরের মধ্যে ভিতরে এটা পুরো আমাদের কাঁচ লাগানো। আমরা এখানে সেকেন্ড ফ্লোর থেকে নিচে সব দেখতে পাচ্ছি। এখানে সব জার্সি কাউ আছে। আর জিজ্ঞাসা করতে জানা গেল এখানে প্রায় 25,000 থেকে 30,000টা গরু আছে। এটা আমার লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এইভাবে গরু কিভাবে দুধ বের করে বাই মেশিন। নর্মালি দুধ কী করে বের করে সেটা তো সবাই জানি আমরা, বাট এখানে বাই মেশিন। সেটা হচ্ছে প্রত্যেকটা গরুর নিচে দুধ যেখান থেকে বেরোয় সেইখানে 3টে খোপ আছে। সেই 3টে খোপ দিয়ে ওখানে সেটাকে লাগিয়ে দুধ ওইভাবে অটোমেটিক বেরিয়ে যায়। প্রেস করে বের করে, সেটা মেশিন বের করে। আফটার দ্যাট যতটা দুধ ওদের কাছে থাকে সেটা বেরিয়ে যাওয়ার পর ওই মেশিন থেকে চেনটা অটোমেটিক টেনে দেয়, দিয়ে ওই যেই জিনিসগুলো ওখানে লাগানো আছে, যে দেখুন ছোটো ছোটো কালো কালো পাইপগুলো লাগানো আছে, সেগুলো অটোমেটিক বেরিয়ে যায়। কাউকে খুলতে হয় না, কিছু না। যতটা কোয়ান্টিটি দুধ ওর কাছে দেওয়ার থাকে সেটা দেওয়ার পর এটা নিজে অটোমেটিক বেরিয়ে যায়। আর প্রত্যেকটা কাউন্টারে দেখুন নাম্বার ওয়াইজ করা আছে যে 100টাই পুরো রাউন্ডের মধ্যে 100টা গরুই দাঁড়াতে পারবে পার টাইম, আর তার বেশি না। ওটা গোল গোল ঘুরতে থাকবে, একদিক দিয়ে গরু ঢুকবে আরেক দিক দিয়ে বেরিয়ে যাবে, তার মধ্যে এই যাবতীয় দুধ বের করা ফাংশনটা শেষ হবে। এইভাবেই এটা সার্কেল ওয়াইজ ঘুরতে থাকে। তাছাড়া এখানে গরুর মুভমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন, একদিক দিয়ে গরু এখানে ঢুকছে আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই টোটাল প্রসেসটা, এই গোল গোল ঘোরাটা 5 মিনিটসের ঘোরা। সেই ঘোরার মধ্যেই দুধ 100টা গরুর দুধ 5 মিনিটসে বেরোচ্ছে। মানে পার 5 মিনিট 100 কাউস মিল্ক দিয়ে দিচ্ছে, মিল্ক বের করে নিচ্ছে। এইভাবে এই প্রসেসটা কন্টিনিউ চলতে থাকে সকাল 10টার থেকে বিকাল 4টা অবধি। তারপরে এই দুধগুলো নিয়ে নিজেদের আরেকটা ফ্যাক্টরিতে যায়, সেইখানে আমাদের ভিজিটার্স নট অ্যালাউড। ওখানে গিয়ে দুধকে কাল্টিভেট করে যা করা প্রসেসড করে বাকি সব প্রোডাকশন যা হওয়ার সেইগুলো করা হয়। সেই জায়গায় আমাদের যাওয়া হয় না। দেখুন এখানে কিভাবে দুধ গরুগুলো বেরিয়ে যাচ্ছে লাইন দিয়ে, সেটারও একটা লাইন করে দেওয়া আছে। অটোমেটিক ফাংশন ওয়েতে যে পুরো প্রসেসটা হয়, যেটাতে জাস্ট 2-3টা লোক দেখেছি আমি আছে জাস্ট ফর হ্যান্ডেলিং যদি কিছু প্রবলেম হয়। আদারওয়াইজ পুরোটাই এমন করে সাজানো মনে হচ্ছে গরুগুলো পুরো লার্নড প্রসেসটা, পুরোভাবে ওরা জানে সব কিছু, এমনভাবে ওদেরকে ট্রেনিং করা আছে। দেখেও খুব সুন্দর লাগছে। সিরিয়াসলি একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এইভাবে কোনোদিনও দেখতে মানে হয় বলে জানতাম না। হয়তো মোবাইলে অনেকবার দেখেছি ভিডিও, কিন্তু এইভাবে এতটা ইম্পর্টেন্স কোনোদিনও দিতে পারিনি যতটা লাইভ দেখে মনে হয়েছে। এগুলো দেখে খুব কষ্টও হচ্ছিল, ওদেরকে এইভাবে বেঁধে রেখে এইসব করা হচ্ছে ওদের বডির সাথে। এটা সত্যি খুব কষ্টকরের ব্যাপার। হয়তো নেচার ওদেরকে ওইভাবেই তৈরি করেছে যে এই কষ্টটা, পেনটাও নিতে পারে। আরেকটা জিনিস খুব ভালো লাগলো দেখে, হাইজিন মেনটেন করা। প্রত্যেকটা গরুর লেজে দেখুন একটা চুল নেই, কারণ এই চুলগুলো বের করে দেওয়ার একটাই কারণ, যার জন্য দুধে যেন কোনো নোংরা জিনিস না পড়ে, দুধটা যাতে নোংরা না হয়। এখান থেকে সব পাইপগুলো লাগানো হচ্ছে। ওখানে দুটো লোক দাঁড়িয়ে রয়েছে যাতে পাইপগুলো ঢোকাতে পারে ঠিক করে। গরুগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, ওরা জাস্ট ওটাকে ফিট করিয়ে দেয়। ফিট করিয়ে ওটা রাউন্ড ওয়াইজ দুধ বেরোতে যখন লাস্ট কাউন্টার হয়ে যায় তখন ওই অটোমেটিক ওই পাইপটা নিজের দিকে টেনে প্রেস করে বেরিয়ে যায়, কাউকে কিছু করতে হয় না। এটা সিরিয়াসলি জাস্ট একটা ওয়াও এক্সপিরিয়েন্স। আমার শোনার জন্য তো এটা সত্যি একটা বিউটিফুল এক্সপিরিয়েন্স, যেটা সহজে দেখা যায় না।
এখানে এইগুলো দুধ, দই, মিল্ক শেক বাদেও একটা জিনিস এখানে খুব ফেমাস হচ্ছে লবণ। লবণ হচ্ছে দইয়ের যে ছাঁচ হয়, সেটাও এখানে বিক্রি হয়। এখানকার লোকেরা খুব খায়, প্রচুরভাবে পপুলার এই জিনিসটা, আর খুব বিক্রিও হয়। সেখান থেকে বেরিয়ে এবার এই বালদানার রেস্টুরেন্ট আছে, এখানেও সেই ওই সব প্রোডাক্টস পাওয়া যায়, চাইলে কেউ কিনতে পারে। চলুন দেখি ভিতরে কি কি আছে। এইখানে ডিসপ্লে বোর্ডে এনে এখানে সবগুলো প্যাকেটস যত আইটেমস আছে সব এখানে রাখা আছে, সব ছোটোর থেকে বড়োর থেকে সব আছে, আপ টু 2 লিটার্স। যে চা চাইবে নিয়ে যেতে পারে। তো নর্মাল দোকানে যা রেট এখানেও সেম রেট, বাট এইটাই কি এখানে একদম ডাইরেক্ট ফ্রেশ পাওয়া যাচ্ছে, যেটা কি দোকানে গেলে হয়তো একদিন পর বা 2 দিন পর পাওয়া যায়। কিন্তু এখানে যেগুলো আছে সেগুলো ডাইরেক্ট আমাদের কোম্পানি দিচ্ছে, আর একদম আজকের ডেটেরই সব। না এখানে খাওয়া, ভিতরে রেস্টুরেন্ট আছে। ভিতরে বিশাল বড় একটা রেস্টুরেন্ট, তার মধ্যে এখানকার বেশিটাই ট্রেডিশনাল খাবার পাওয়া যায়। তাছাড়া কিছু কিছু আইটেমস আছে যেগুলো ইউনিক, সেগুলোও পাওয়া যায়। এতক্ষণ পরে এই ফাইনালি একটু চা পাওয়া গেল, সেটা সত্যি খুব অমৃত লাগছে এখন এই সময়, এত ঠান্ডা হাওয়া খাওয়ার পর। আগে মেও খাওয়া দাওয়া হলো, খুব টায়ার্ড, সোনা তো শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, এত খেলেছে সারাদিন ধরে। আর বেরিয়েছি যখন দেখুন বাইরেটা বিকাল হয়ে গেছে, আর কি সুন্দর আলো লাগছে। গাড়িতে যখন যাচ্ছি দেখছি পুরো রেইনবোর হাফ পোর্শন পুরোটাই দেখা যাচ্ছে, এতটাই সুন্দর লাগে। এটা আরেকটা সেকশন যেখানে বাকি জিনিসগুলো প্যাকেজিং অ্যান্ড পশ্চারাইজিং করা হয়, সেখানে আউটসাইডার্স নট অ্যালাউড, এই জায়গাটা আমাদেরকে ঢুকতে যাওয়া হয় না, তাই জন্য এখানটা শুধু বাইরের দিকেই দেখা। বাকি আমাদের এখন বাড়ি ফিরালা অনেকটাই দূর, এখান থেকে 1 ঘন্টা লাগবে, তাই একটু আলো থাকতে বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু সেটা হলো না, অন্ধকার হয়ে এসছে। ঠিক আছে, আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো আশা করি একটু হলেও আপনাদের কিছু নতুনত্ব জিনিস দেখাতে পেরেছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।